বন্ধুরা, আপনাদের সবাইকে ইউটিউব চ্যানেল ওম আয়ুর্বেদ ময়নাগুড়িতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে মডার্ন হার্বো রেমেডিস কোম্পানির তৈরি আয়ুর্বেদিক মেডিসিন তুলসী মধু নিয়ে আলোচনা করব। এটি একটি আয়ুর্বেদিক কফ সিরাপ, যার 100 ml সিরাপের বর্তমান মূল্য 95 টাকা, যেটি আপনারা আয়ুর্বেদিক ওষুধের দোকানে খোঁজ করলে কোনো না কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকানে পেয়ে যাবেন। এই তুলসী মধু সিরাপ সর্দি, কাশি, গলা খুসখুসের লক্ষণে ব্যবহার করা হয়। আবার শুষ্ক কাশি ও অনেক সময় ঠান্ডা লাগার কারণে নাক দিয়ে জলের মতো ফোঁটা ফোঁটা সর্দি বের হয়। এসব লক্ষণেও এই তুলসী মধু সিরাপ ব্যবহার করলে উপকার পাওয়া যায়, বা এইসব লক্ষণেও এই তুলসী মধু সিরাপ ব্যবহার করা হয়। এই তুলসী মধু সিরাপে প্রাকৃতিক উপাদান হিসেবে রয়েছে বাসক, পিপলি, তুলসী, তালিশপত্র, লবঙ্গ, আদা, কাকমাছি, মরিচ, যষ্টিমধু ইত্যাদি। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্করা সমস্যা অনুসারে 10 ml করে দিনে 2 বার অথবা 10 ml করে দিনে 3 বার। তবে এই ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।